হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঝুমাস ওয়ার্ল্ড। আজকে আমরা আপনার কাছে একটা খুব সুন্দর চিকেনের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারে শুরু করা যাক। এখানে আমরা 600 গ্রাম চিকেন নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি 6 পিস। এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে যেগুলো আমাদের প্রয়োজন। এরপরে আমি আলু নিয়েছি 3টে আলু এবং সেটাকে টুকরো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা রসুন এবং টমেটোর পেস্ট। এবারে আমি কড়াইতে কিছুটা রিফাইন অয়েল নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলো ওতে দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে ব্রাউন করে আমি এটাকে ফ্রাই করে নেব। দেখুন অনেকটা ফ্রাই হয়ে গেছে। খুব সুন্দরভাবে যখন এটা ব্রাউন হয়ে আসবে তখন আমি এটা একটা আলাদা করে পাত্রে তুলে নেব। দেখুন তোলা হয়ে গেছে এবং কালারটা খুব সুন্দর এসেছে এবং এটা আমি একটা সুন্দর পেস্ট করে নেব। জল লাগলে সেটা আমরা জল দিয়েও পেস্ট করতে পারি। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমরা চিকেনটা যে জিঞ্জার গার্লিক পেস্টটা ছিল সেটাতে সমস্ত আদার্স মশলাগুলো দিয়ে আমরা হাফ অ্যান আওয়ার ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এখানে আমরা কোকোনাট পাউডার দিয়েছি, চিকেন মশলা, কাশ্মীরি মির্চ মশলা, টারমারিক পাউডার এবং আন্দাজ মতো নুন দিয়ে এবং কিছুটা আমরা সর্ষের তেল ওর মধ্যে দেব, দিয়ে ওটা হাফ অ্যান আওয়ার ম্যারিনেশনের জন্য দিয়ে দেব। এবারে কড়াইতে তেল গরম হলে তার মধ্যে তেজপাতা দিয়ে দেব, গোটা গোলমরিচ দিয়ে দেব এবং আলুগুলো দিয়ে সেটা ব্রাউন করে ভেজে নেব। একটু নুন দিয়ে ভাজবো, তাহলে নুনটা ভেতরে যাবে। এবারে আমরা ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে মিক্স করে দেব এবং সেটাকে 10 মিনিট ধরে আমরা এটাকে সুন্দর করে খুব লো ফ্লেমে এটাকে আমি কষাবো। এবার 10 মিনিট পর আমরা ওটাকে আরও ভালো করে সুন্দরভাবে নেড়ে নেব যাতে মশলাটা না নিচে লেগে যায় এবং আরও 5 মিনিটস ওটাকে আরও লো ফ্লেমে রাখবো। এবারে আমরা কিছুটা 2 কাপ মতো গরম জল এর মধ্যে দিয়ে দেব এবং 5 মিনিটের জন্য আবার এটাকে কিছুটা আমরা রেখে দেব এবং এর সঙ্গে যে আমরা টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমরা মিক্স করে দেব। যদি কেউ থিক গ্রেভি পছন্দ করো তাহলে এরকমভাবে তোমরা বানাতে পারো এবং গ্রেভির টেস্টটাও একটু অন্যরকম আসে। যাদের ঝাল পছন্দ কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। দেখো খুব সুন্দর একটা চিকেনের গ্রেভিটা তৈরি হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। আমি বাড়িতে প্রায় এরকমভাবে বানাই, খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই জানাবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আগামী দিনে আরও ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে এটুকুই, বাই বাই।